Welcome to ALIYANA Mysterious Blogger. So hello everyone, আসসালামু আলাইকুম। এই শীতে সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি একটা কফি খেতে। সো শ্রীগালের বাইরে দিয়ে আমরা হাঁটছিলাম আর দেখছিলাম কত সুন্দর করে সবাই ঘুরে বেড়াচ্ছে। সো শ্রীগালের নিচেই সুন্দর একটা লবি আছে। এখানে বসে আপনারা ইচ্ছে করলে কফি খেতে পারেন। এছাড়া পেস্ট্রি, বিভিন্ন ধরনের কেক রয়েছে। তো আমরা বসে বসে আগে ভীষণ গল্প করছিলাম যে কি খাওয়া যায় ভাবছিলাম। তারপর খেয়ে দিয়ে আবার একটু বাইরে চলে আসলাম। বাইরের লাইটিংটা অনেক সুন্দর। এই কিছু ছবি আপনাদের জন্য দেয়া হলো। খুব সুন্দর সুন্দর কিছু ছবি তোলা হলো। ছবি তুলতে কার কার বেশি ভালো লাগে? মানুষের ভেতরটা বহিঃপ্রকাশ আমরা ছবির মাধ্যমেই দেখতে পাই। আপনার মনটা যেমন, ছবিটাও ঠিক তেমনই হবে। তো এই শীতে আপনারা বেরিয়ে আসতে পারেন এবং সুন্দর সুন্দর জায়গায় এবং সুন্দর সুন্দর ছবি শেয়ার করতে পারেন। বাই এভরিওয়ান।